জীবনে সফল হওয়ার ক্ষেত্রে অনেক বড় কিছু চেঞ্জ করার দরকার হয়, ছোট্ট ছোট্ট জিনিসকে কি করতে সুইচ করতে হয়। সো আমরা কিন্তু পারি আমাদের জীবনে যে কোনো স্বপ্ন অ্যাচিভ করতে। তুমি কতটা লয়াল নিজের ব্যাপারে। যে লয়াল থাকবে তার হয়তো দুবার ধাক্কা খাবে, কিন্তু দুবার ধাক্কা খেয়ে সে কিন্তু যেটা অ্যাচিভ করবে সেটা কিন্তু তার কোনো বন্ধু অ্যাচিভ করতে পারবে না। আমার মনে হয় তুমি আমার সাথে একমত হবে। ডেফিনেটলি। এবং এটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার না, এগুলো সবই মাইন্ড মেকআপ। যেরকম আমরা সবাই ল অফ অ্যাট্রাকশনের কথা জানি। ল অফ অ্যাট্রাকশন মানে তুমি যেরকম ভাববে তোমার সাথে সেরকমই হবে।